একটা লোভনীয় স্ন্যাক্স রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেখলে বুঝতে পারবা কতটুকু ইজি আর কতটুকু কুইক একটা রেসিপি আজকে বানাইছি। তাহলে কন্টিনিউ ভিডিও দেখো কা চলো কা। প্রথমে আমি একটা সিদ্ধ খোলা আলু নিছি সাইড টুকরা করিয়া। তো আমি আজকে একটা স্ন্যাক্স রেসিপি আপনার লোকে শেয়ার করবো। আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, কিতা করে আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থেকে দেখা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কন্টিনিউ দেখবা আর ফ্রেন্ডস এর ফ্যামিলি কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। তো আমি আজকে একটা স্ন্যাক্স রেসিপি বানাইলাম আপনার লোকে শেয়ার করলাম। এটা যে কোনো সময় আপনারা এটা বানাইয়া খাইতে পারবা, সকালে টিফিনের মাঝে বা চিন্তা করতে পারবা, আপনারা ব্রেকফাস্টও খাইতে পারবা, ইভিনিং গরুর সময়ও খাইতে পারবা, যে কোনো সময় আপনারা এই স্ন্যাক্স রেসিপিটা বানাই খাইতে পারবা। যদি গরুর মাঝে আপনারা কয়েকটা উপকরণ থাকিয়ে থাকে গরো, তাহলে ইজি আর কুইক একটা স্ন্যাক্স রেসিপি বানাই দিতে পারবা। এনে একটা সিদ্ধ করা আলু, একটা আলুরে 4 পিস করে আমি সিদ্ধ করিয়ে নিছি এটারে। তারপরে এখন আমি কিতা কিতা আড করবো আপনারা লগে শেয়ার করলাম, আপনারা কন্টিনিউ ভিডিও দেখো কা দেখলে বুঝতে পারবা। তো আলুটারে আমি ম্যাশ করিয়া নিছি একটা চামচের সাইজে, ফকর সাইজে। তো এখন আমি দিয়া দিলাম কাঠিয়ে রাখা পেঁয়াজ, দিয়া দিলাম কয়েক পিস কাঁচামরিচ, দিয়া দিলাম ধনিয়া পাতা, দিয়া দিলাম সামান্য লবণ পরিমাণ মতো, দিয়া দিলাম হাফ চা চামচ থেকে তুরা কম, যেহেতু কাঁচামরিচ দিছি সেটা আমি একটু লাল মরিচের গুঁড়া দিব। এখন দিয়া দিলাম সামান্য গরম মশলা দিয়া আমি সবগুলার একসাথে ম্যাশ করিয়া নিব, মাখাইয়া নিব আর কি। এখন আমার এগুলা মাখানি হয়ে গেছে, আমি এক সাইডে দিই রাখি দিব, রাখিয়া এখন বাকিগুলা করার যায় মগে। এই পর্যায়ে আমি একটা ব্রেড নিলাম গি, ব্রেডটারে আমি চতুর্দিক সুন্দরভাবে কাটিয়ে নিব। এখন ব্রেডটারে আমি একটা ব্লাইনের সাহায্যে বলিয়ে নিব। এখন মাছ করিয়া রাখা এই আলুগুলারে আমি লাগাইয়া দেবো সুন্দরভাবে চারিখান নৌকায়। এ পর্যায়ে আমি একটু পানি লাগাইয়া নিমুগে চতুর্দিকে। জাস্ট একটু সুন্দরভাবে সেট হইবার লাগে। এখন সুন্দর করে বলিয়া নিব। ওই দেখো লাহান একটা টিফা দিয়ে লাগাইয়া দিবা। দেখো কত সুন্দর হয়েছে। তো এক এক করে আমি আমার জয়টা লাগে আমি বলিয়া নিয়ে গিয়ে আর দেখো আর একটা আপনারা সুবিধার তার লাগে আমি আর একটা দেখাইলাম।
ব্রাশটা কেটে খাই আপনার করে ব্রাশ দিয়ে সুন্দর করে সাইডে খান লঙ্কা পানি লাগাই দিবা আমি চামচের সাইডে লাগাইলাম আমি সাইডটা বানাইছি আপনারা চাইলে আরও বলাইতে পারবা এখন আমি আরেকটা খট্টা লইছি খট্টার মাঝে আমি দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে দিলাম বাকর পাতা এখন দিয়ে দিলাম সামান্য হলুদ সামান্য মরিচ পরিমাণ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ভালোভাবে খসলাইয়া নিলাম এ পর্যায়ে আমি দিয়ে দিলাম বেসনের বদলে আপনারা ডিম ব্যবহার করতে পারেন বেসন বালা দিলে আর কি বেসন না থাকলে আপনারা ডিম ব্যবহার করতে পারবা এখন দিয়ে দিলাম চাউলের গুঁড়ি দিয়া মিক্স করে নিলাম এখন দিয়ে দিব এ পর্যায়ে দিয়ে দিব একটু পানি সুন্দর একটা গুলা হইতে হইব এরকম করে লাগাইয়া নিবা এখন স্ট্রেট ওয়ে আমি তেল সারি দিব এক এক করে আমি সবগুলা তুলিয়া নিব যেহেতু ব্রাউন কালার হয়ে গেছে এটা স্ট্রেনারও তুলিয়া নিলাম কি
দেখো আমার এই ছোট্ট আজকের ক্রিপসি ইয়ামি একটা স্ন্যাক্স রেসিপি দেখো কতটুকু ইয়ামি কতটুকু ডিলিশিয়াস একটা স্ন্যাক্স রেসিপি হয়েছে। তো আমার আজকের স্ন্যাক্স রেসিপিটা আপনার কাছে কেলার লাগলো, লাইক কমেন্ট শেয়ার করবা, বেলাইকনও ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা ফাইলে দেয় এরকম নিত্য নতুন স্ন্যাক্স রেসিপি বা কোনো রেসিপি পাইতে হইলে আপনারা আমরা লগে আট থাকবা ইনশাল্লাহ। এসপি কাপড় ব্লগের লগে আট থাকবা আর ইনশাআল্লাহ ট্রাই করবো নিত্য নতুন কিছু কিছু জিনিস দেওয়ার লাগে। আর এই স্ন্যাক্স রেসিপিটা আপনারা যে কোনো অকেশনও মর্নিং টাইম হোক ইভিনিং টাইম বা যে কোনো অকেশনও বাচ্চাদের যদি খাবাইতে চান তাহলে জালটা একটু কমাইয়া দিবা, জালটা পরিমাণ একটু কমাইবা। তো আমার আজকের এই ছোট্ট রেসিপিটা আপনারা কাছে কিলা লাগলো, লাইক কমেন্ট শেয়ার করবা আর বা কইরাম, বেলাইকনটা ক্লিক দিয়ে রাখার সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা ফাইলে তা। আর আমার মাথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা কমা দিস যাবা। আর আপনারা কোন জায়গা থেকে দেখরা কমেন্টের মাঝে জানাইবা ইনশাল্লাহ। আমি আপনারা কমেন্ট ফরি আমার খুব ভালো লাগে আর আমি ইনশাল্লাহ সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। একটা ভিডিও দেখিয়া কি যে কমেন্ট দেখিয়া কমেন্টের নিচে কোনো রিপ্লাই করি না, ভিডিও দেখিয়া আপনারা রিপ্লাই করি। তাহলে আজ পর্যন্ত ততক্ষণ আমি এসপি কাপড় ব্লগ থেকে আপনার কাছে বিদায় নিরামগি ইনশাল্লাহ। নেক্সট ভিডিও নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটা আমি বাঙ্গিয়া আপনার লগে শেয়ার করাম, ওই দেখুকা দেখানি।